আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আপনাদের দোয়ায় আমিও ভালো আছি ইনশাআল্লাহ। আজকে চলে আসলাম একটা নতুন ভিডিও নিয়ে, সেটা হচ্ছে শাওয়ার জেল নিয়ে। শাওয়ার জেল এবং বডি ওয়াশ। আপনারা যদি চান যে একটা ওয়াশেই আপনার বডি এবং শাওয়ার দুইটাই হয়ে যায়, তাহলে এই ভিডিওটি আপনার জন্য। তো বন্ধুরা, অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন। তো বন্ধুরা, চলে যাই ভিডিওতে। এটা হচ্ছে রেইন শাওয়ার। রেইন শাওয়ারের একটি প্রোডাক্ট, অর্থাৎ হচ্ছে মেরিল। এইখানে দেখেন মেরিল, হয়তোবা অনেকে জানেন না যে মেরিল তো আমাদের ঠোঁটের ফাটার ইসের কারণে, কিন্তু না, মেরিল হচ্ছে স্কোয়ারের একটি প্রোডাক্ট। তো এই যে মেরিলের এই শাওয়ার, রেইন শাওয়ারটি, এটা অসাধারণ ভালো কাজ করে, অসাধারণ ভালো কাজ করে। এবং হচ্ছে এটা হচ্ছে স্কোয়ার কোম্পানি, এই যে স্কোয়ার টয়লেট্রিস। টয়লেট্রিস বলতে হচ্ছে প্রসাধনী সামগ্রী। তো বন্ধুরা, এটা একটা বোতল টিউবের মতো, খুবই হার্ড একটা বোতল টিউব, যেটা হচ্ছে প্রেস করলে এটা কোনো ডাবে না। হ্যাঁ, তো এটার ভিতরে যে আছে ঘন টাইপের একটি আবরণ, এবং এটা হচ্ছে ব্রাউন কালারের একটি জেল পাবেন এটার ভিতরে। এটা স্মেলটা অসাধারণ একটা কাজ করে। তো এটার নাম হচ্ছে রেইন শাওয়ার রিফ্রেশিং বাথ অ্যান্ড শাওয়ার জেল। বাথ অ্যান্ড শাওয়ার জেল, অবশ্য সবাই অনেকে জেনে থাকবেন হয়তো বা, বাথ এবং শাওয়ার কিন্তু এক জিনিস না। তো বাথ এবং শাওয়ার জেল দুটা হচ্ছে আলাদা জেল। দ্যাটস ওয়াই এইটার যদি আপনারা ইউজ করেন, তাহলে দুইটা ফ্যাসিলিটি একসাথে পাচ্ছেন। এটা হচ্ছে 250 ml এর একটি বোতল। এটা ইউজ করার পরে আমি রিভিউ করছি। জানেন, আপনারা ইউজ না করে রিভিউ অবশ্যই করব না। তো আসুন দেখে নেই এটার ফিচার্সগুলা। তো এটার মেইন ইনগ্রিডিয়েন্টসের কথা যদি আমরা চিন্তা করি, তাহলে দেখেন একুয়া, সোডিয়াম, তারপরে হচ্ছে সুলফেট, হুম তারপর তারপর হচ্ছে ফ্রেগ্রেন্স আছে। তো এখানে যতগুলো ইনগ্রিডিয়েন্টস দেখছেন, সব হচ্ছে ন্যাচারাল, এবং এটা হচ্ছে ভেরিফাইড। এখানে ডেটা দেওয়াও আছে। হুম এই মেরিল শাওয়ার মেক্স ইউর ফিল লাইক এ ব্রেথিং ইন রেইন। অর্থাৎ আপনি যদি এটা ইউজ করেন, আপনি ফিল করবেন যে আপনি বৃষ্টির মধ্যে শ্বাস নিচ্ছেন আর কি, এরকম টাইপের কিছু একটা রিফ্রেশিং ফিল আসে। তারপর হচ্ছে পারফেক্ট কম্বিনেশন অফ মাইল্ড সার্ফ সার্ফেকশন সার্ফেকশন জেন্টলি ক্লিনস অ্যান্ড সফটেন স্কিন। এই দুইটা আমাদের আমাদের শরীরকে ক্লিনস এবং সফট করার জন্য এই এই ওয়াশটা অসাধারণ কাজ করে। এটা হচ্ছে নিউট্রিশনস পারফিউম আছে এটার ভিতরে, একটা পারফিউমের ফ্লেভার পাবেন। হ্যাঁ, একটা ফ্রুটস নিলে যেরকম ফ্রুটস জুসের একটা ফ্লেভার, এটা পাবেন এটার ভিতরে। ফ্লাওয়ারের ফ্লেভার পাবেন, স্পাইসি অ্যান্ড হার্বস গিভ ফ্রেশ অ্যান্ড ক্লিন ফিল। অর্থাৎ আপনি গোসল করবেন, ঠিক আছে, আপনি গোসলের পর যদি আপনার যদি কোনো ফ্রেগ্রেন্স না থাকে, আপনার যদি কোনো ফিলিংসই কাজ না করে যে আমি কি দ্বারা গোসল করছি, তো ওইটা আসলে ঠিকমতো গোসল করা হলো না। তো গোসলের পর সবারই শরীর থেকে একটা রিফ্রেশিং ফিল অথবা একটা স্মেল বের হয়। দ্যাটস ওয়াই এই জিনিসটা খুবই রিফ্রেশ করে একটা মানুষকে, সাইকোলজিক্যালি একটা রিফ্রেশ করে। তো বন্ধুরা, এটার দাম হতো 260 টাকা। আপনার নিকটস্থ কসমেটিক্স দোকান অথবা মুদি দোকানেও স্কোয়ারের প্রোডাক্ট পাওয়া যায়। হ্যাঁ, অবশ্যই জানেন, স্কোয়ার হচ্ছে বাংলাদেশের ভিতরে টপ লিডিং কোম্পানি। দ্যাটস ওয়াই স্কোয়ারের প্রোডাক্ট কখনোই সাইড এফেক্ট থাকবে না, এবং এটাতে কোনো ধরনের সমস্যা করবে না। এটা চুল থেকে ধরে একদম পায়ের নখ পর্যন্ত টোটালি আপনারা ইউজ করতে পারবেন। এটার গেস্টারটা যদি আমি একটু দেখাই, তাহলে দেখবেন এই যে এখানে যদি আমরা প্রেস করি, এটা অবশ্য লক আছে। যেমন হচ্ছে এই যে এটা হচ্ছে লক, এটা হচ্ছে আনলক, এরকম। তো এটা যদি আমরা ইউজ করি, এই যে একদম মানে খুবই ক্রিমি ফিল পাওয়া যায়। তো এটা মোটামুটি একটু হয়, এটা জেল টাইপের, পুরাটাই জেল টাইপের। এই যে এই ফিলটা আসবে, এবং পানি দেওয়ার সাথে সাথে এটা খুব একটা ফ্রেগ্রেন্স থাকতেছে, এবং আমি ফিল করতেছি যে আমার একটা টোটালি ডিপ ক্লিন হচ্ছে আমার হ্যান্ডটা। তো বন্ধুরা, আমার মতো যদি আপনারাও এই
ওয়াশটা দিয়ে গোসল করতে চান অথবা এই জেলটা ইউজ করতে চান, অবশ্যই নিকটস্থ ফার্মেসি বলেন, মুদি দোকান বলেন অথবা কসমেটিক্সের দোকানে থেকে এটা কিনে আনবেন। তো এটার দামও কম এবং এই ওয়াশটি খুবই ভালো কাজ করবে আপনার এটা অনেক দিন যাবে। দেখছেন আমি নিয়েছিলাম কিন্তু অল্প একটু, মানে অল্প পরিমাণে নিয়েছিলাম, কিন্তু এটা আমার কতটুকু কভার আপ করতেছে তাও আমি এতটুকু রাব করছি দেখে। বাকি রাব করলে বাকিটুকু যাবে, তো এটা অনেক দিন যাবে আপনার বোতলটা। আপনি মনে করেন না যে এটা বেশি দিন যাবে না, এটা আপনার 2 মাস 3 মাস অনায়াসে যাবে, কোনো সমস্যা নেই যদি আপনারা এককভাবে ইউজ করে থাকেন। তো এটা অবশ্যই বাংলাদেশে একটা প্রোডাক্ট, যার কারণে খুবই ভালো একটা প্রোডাক্ট বাংলাদেশে নিয়ে আসছে স্কোয়ারে। তো স্কোয়ারকে ধন্যবাদ অবশ্যই, এবং এই প্রোডাক্টটি আপনি ব্যবহার করে আপনার রিভিউটি আমাদের কমেন্টে জানাতে পারেন, এবং অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। কোনো ধরনের ইনফরমেশনের জন্য আমার ফোন নাম্বারে ফোন দিবেন, ফোন নাম্বার ডেসক্রিপশনে এবং ভিডিও এডিটিংয়ে দেওয়া থাকবে। তো বন্ধুরা সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।